ज्ञान तिमि रन्धस्य आ ज्ञान जन सल कया छलका चाशखुरुन मिलितम यन तस्मै श्री गुरुवे राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण तस्मै श्री गुरुवे नाम राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु विष्णु गुरुदेव महेश्वर महेश्वर गुरुरे परम ब्रह्म तस्मै श्री गुरुवे नाम राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम वंदे गुरु नीश भक्त निश निशरत बत कान तात प्रकाशमच तत्शक्ति कृष्ण चैतन्य संघ कम राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण वंदे श्री कृष्ण चैतन्य नितानंद सहदीत उदीत गौर उदय पुष्पवंत कीतिरौ संधौ तामनद राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री जय श्री राधे मधुसूदन
राम नारायण हरे नारायण यदैतं ब्रह्मपनिषदि तत्पश्चा तनु भजत मंत्र जामी सर्वसज्ज पुण्य जय हो भगवान सश्यामा कृष्ण जगति परतत्त पारमीहो राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण अनर्पित चरिचि करुणावतीर्ण कल पयुत उन्नत उज्जल रंस भक्ति श्रियम हरि पुराट सुंदर दुति कदम्ब संदीपित सदा हृदय कंदरे स्फुत वा सचिरा नंदना राधे कृष्ण गोविंद मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधा कृष्ण प्रणय विलक्तिनी आहल्लादिनी शक्ति रसमा आत्माना बोपी बुपी देह भेदंग तौ तौ चैतन्य खंग प्रकट मधुनय तदत्तय चक्षु माप्त राधा भाव उदिति शुभलितं नईमि कृष्ण स्वरूप राधे कृष्ण गोविंद श्री एकटा फ्यानेर व्यवस्था करते हबे मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद मणिटोटा जागिए दिन पाशे मणिटोटा जागिए दिन एकटु राम नारायण हरि नारायण हे कृष्ण करुणा सिंधा एकटु जागिए दिन दिना बंध जगत पाते जगत पते गोपे गोपिका कंत राधा कंत नमस्ते राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण तप्त कंचन गौरांगी राधे बृंदावनेश्वरी वनेश्वरी वृषभानुसुत देवी तं प्रणमामि हरि प्रिये राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण नमः महाबदनाय कृष्णा प्रेम
ते प्रदाये कृष्णाय कृष्ण चैतन्य नानिमे गौरतिशे नाम नाम राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण मुकां करति बाचलं पंहुलं हयत गिरी जाकृपा तमहं बंधे परमानंद माधवं राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण वंशा कल्पतरु भर्च कृपा सिंधु वच पतितानं पावनेभ्य सर्ववैष्णवेभ्य नमो नमः राधे कृष्ण गोविंद मधुसूदन राम नारायण हरि नारायण राधे कृष्ण गोविंद श्री मधुसूदन राम नारायण हरि नारायण ओम ब्राह्मणे गणेभ्यो नाम ओम वैष्णव गणेभ्यो नाम ओम पितृ गणेभ्यो नाम ओम मातृ गणेभ्यो नाम सर्वश्रुत वैष्णवे रे आमी करी नमस्कार कृपा करी चरण धूलि शिरे दान दान सभे गुरु कृपा ही केवल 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 राधे जय नीताई गौधरी बोले समागत आजकेर भगवती आसरेर भक्त भक्तिमती माओ बाबारा आमार
সবার রাতুল চরণে এই হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। আজকে যারা জয় শ্রী রাধে কথা বলা যাবে না বাবা, এখন কথাটাকে ছাউনটাকে কমিয়ে দিতে হবে। বোধহয় স্টেজটা অনুপাতে এদিকে ভক্তরা যারা বসে আছে অনেকের বদন দর্শন করা যায় না। কারণ কি, ভক্ত বদন দর্শন না করলে আনন্দ আসে না। ভগবানও লুকায়িত থাকতে পারত, ভগবানও প্রকাশে এসেছে কেন? গোলক বিহারী গবুরহরি ভুলকে এসেছে কেন? একমাত্র ভক্তের সঙ্গ করবার লাগি। হ্যাঁ, কলিহত জীবের পরম সৌভাগ্য যে আজ আমরা ভক্ত সঙ্গ করার জন্য এক জায়গায় হতে পেরেছি। তাই যদি ভক্তের দিকে না তাকাতে পারি আর ভক্ত যদি না দেখা দেখি না হয়, তাহলে তো ভালোবাসাবাসির সৃষ্টি হবে না। আগে দেখা দেখি, তারপরে ভালোবাসাবাসি। আগে দেখতে হবে, তারপরে ভালোবাসতে হবে। আর সনাতন ধর্মটার মেন তত্ত্বটাই হচ্ছে আগে জানবো পরে মানবো। আগে মানবো না, আগে জানবো পরে মানবো। যদি না জানা থাকে তাহলে আমাদের কিছু মেনে লাভ নেই। আমি যে দোকান থেকে ঔষধটা, যে মেডিসিনটা আনবো, এই মেডিসিনটায় আমার কয়টা রোগের কাজ করে এবং এই মেডিসিনটা খেলে আমার দেহের রোগ সারবে কি না, এটাও তো আমার একটু জানবার অভিপ্রায় আছে। আছে কি না? রাধে রাধে মায়েরা, আমি কিন্তু চোখ দেখেছি এক মা এখনই চোখ বন্ধ করে। সাবধান, চোখ বন্ধ করলেই কিন্তু বিপরীত হয়ে যাবে। চোখ বন্ধ করা যাবে না, আজকে তাকাতে হবে। তো পাঠের প্রারম্ভে আজকে আপনাদের আহ্বানে যে ব্যাসাসন উপবেশন করিবার জন্য আহ্বান করিয়াছেন, এই ব্যাসাসনে উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সম্পূর্ণভাবে অযোগ্য জন। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আমাদের মহাজন গতস্য পন্থা মহাজন শ্লোকে লেখলেন, মুকং করতি বাচলং পঙ্গং লঙ্ঘায়েতে গিরিম যদি কৃপা তমহং বন্ধে পরমানন্দ মাধবম। শ্লোক ঠিক আছে, কিন্তু আমার মতো মূর্খ মেনে নিতে একটু কষ্ট হয়। আমি আবার একটু উল্টোটা জানি, একটু পরে মালা দেওয়ার সময় হলে আমি বলে দেব, একটু প্রসেসিংটা করে নিই। কেন বলছি, ভগবান যে করুণা করবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস। ভগবানকে না ডাকলেও ভগবান প্রতিটা জীবের জন্য করুণা করে বসে আছে। রাধে রাধে। সনাতন ধর্মে আপনাদের সবচেয়ে বড় পাওনা কি জানেন, ভগবানকে আপনি না ডাকলেও ভগবান আপনাকে করুণা থেকে বিন্দুমাত্র বিচ্ছিন্ন করে রাখেন। একটু ভালো করে বুঝতে হবে। বাবা, তুমি হাত দিয়েছ কেন? আগে ভালো ছিল। আমার কথাটা একটু, আমার কথা বলছি না, মহাজনের কথা বলছি। সনাতন ধর্মের ভগবান কি, আপনি ভগবানকে না ডাকলেও ভগবান আপনাকে করুণা, কৃপা নয় করুণা, ভাষা দুটোর একটু তাৎপর্য আছে। কৃপা আর করুণা, কৃপা মানে করে পাওয়া, করুণা মানে অযাচিত ভাবে দান করা। জয় নিতাই গৌর হরি বল। বৈষ্ণবের কিন্তু দুটো গতি, বৈষ্ণবের করুণাও আছে কৃপাও আছে। জয় নিতাই গৌর হরি বল। আর ভগবানের শুধু করুণা।
কথাটা কিন্তু একটু আজকের কথাটা একটু ব্যতিক্রম। করুণা এবং কৃপা, ভগবানের হচ্ছে শুধু করুণা, ভগবানের শুধু করুণা, আর বৈষ্ণবের হচ্ছে কৃপা এবং করুণা। জয় নিতাই গৌর হরি বল। তাহলে আজকে আপনারা হয়েছেন বৈষ্ণবজন, শুধু বৈষ্ণবজন, একটু দেখা দিয়ে চলে গিয়েছিল, ভেবেছিলাম আমার রঞ্জিত বাবা বুঝি আসবেন, আমাদের কৃপা করবেন, এত দেখলাম গরুর হরি করুণা করে পোশাক পরিবর্তন করে এইবার যেন সত্যিকারের কৃপা করবার নিমিত্তে চলে এসেছে। জয় শ্রী রাধে রাধে। এটাই হচ্ছে, এই যে দেখুন, এই যে বৈষ্ণবের দুটো গুণ, কৃপা এবং করুণা। করুণা না করে, আর কৃপা হচ্ছে করে পাওয়া। তা আপনারা তো বৈষ্ণবজন, শুনেছি পুরাণে মহিমা ব্যাখানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। তবে কৃপা যে আমার প্রতি হবে, আমার তো কিছু করতে হবে, কিন্তু আমার জীবনে এমন কোনো সম্বল নেই যে আমি সাধুগুরু বৈষ্ণবের জন্য জীবনে কিছু করতে পারব। তবে আজকে কৃপা নয়, আপনারা করুণা করে মম শিরে আপনাদের চরণধুলি দিয়ে একটু ধন্য করবেন, যতটুকু সময় বসে থাকি আপনাকে নাহি করি পুচার যেন সবা কারো মাঝে, যেন আমাকে পুচার না করি, আমি যেন ভক্ত ভগবানের কথা গুরু গোবিন্দের কথা বলে যেন যেতে পারি, অন্য কোনো কথা নয়। আর এই ব্যাসাসনের একমাত্র সুযোগ্য অধিকার ছিলেন যার কথা স্মরণ না করলে ভাগবতে যাওয়া যায় না, আলোচনা করা যায় না, সে কে? একে আমাদের একজনই ত্রিজগতের মধ্যে একজন ত্যাগী ব্যক্তি, স্বয়ং ব্রহ্মাও যার কাছে পরাভূত, দেবরাজ ইন্দ্র যার কাছে পরাভূত, যার বদন কমল হইতে অমীয় সুধা সাধনের জন্য সমস্ত দেবতাগণ পর্যন্ত করজোরে আকণ্ঠিত চিত্তে একমাত্র আশা পথে বসেছিলেন হরিদ্বারে ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে, কখন সেই ব্যক্তি আসবেন যার বদন কমল হইতে সুধারাশি ঝরে পড়ে, ওই সুধারাশি আস্বাদন করে ভব ক্ষুধা দুর্বৃত করিবেন। তিনি আর কেহ নয়, তিনি কে? তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস স্বপুত্র শ্রীল সুখদেব গোস্বামী প্রভুপাদ। আসলে দাতা যতই থাকুক না কেন, যদি পাত্র ভালো না থাকে তাহলে দান করে কিন্তু লাভ নেই। দাতা যত উন্নত হোক না কেন, কিন্তু পাত্রের প্রয়োজন আছে। সনাতন ধর্মের লজিক গুলো একটু ভালো করে জেনে নিতে হবে। কেমন লজিক? এই যে নামযজ্ঞ হবে, তাই না বাবা? আর একদিন ভাগবতের পরে নামযজ্ঞ হবে। তাহলে এই নাম হচ্ছে কলির যুগের সর্বশ্রেষ্ঠ সম্পদ। কি? তারক ব্রহ্ম হরি নাম, তাই না? কিন্তু যদি সর্বশ্রেষ্ঠ নাম শ্রেষ্ঠ হয়, তাহলে নামের আগে কেন ভাগবত দিতে হয়? রাধে রাধে। নামের আগে কেন ভাগবত দেব? নামই তো শ্রেষ্ঠ, তাহলে নামের আগে ভাগবত দেব কেন? কি এটা প্রশ্ন থাকতে পারে না অনেকের মনে? এই চিত্তটা চিত্তে এই প্রশ্ন থাকবে না? নাম যদি আমাদের সমস্ত কিছু হয়, নাম করলে জীব মুক্তি পাবে, নামের উপরে কিছু নেই, একবার কৃষ্ণ বললে জগৎজীব উদ্ধার হয়ে যাবে, তাহলে নামের আগে ভাগবত কেন? বাবা, ঔষধের আগে ঔষধের অনুপান যদি না মানা হয়, তাহলে ঔষধের ক্রিয়া দেহে হয় না, হয় কি বাবা? হবে না। তাহলে ঔষধ খাওয়ারও কিছু নিয়ম নীতি আছে, আগে আর পরে, কিংবা কোনো কোনো ঔষধ আছে খাওয়া অর্ধেক হয়ে যাবে তারপরে,
তো তদ্রূপ আমাদের সনাতন ধর্মের দর্শন বললেন যে তুমি যে নাম তোমার হৃদয় ভূমিতে তুমি বপন করবে, নাম বীজটা যে বপন করবে, কিন্তু ওই ভূমিতে যে কত অগাছা হয়ে আছে, জংলা আবর্জনা হয়ে আছে, ওই জংলার মধ্যে ওই বীজকে বপন করলে বীজ তো গজাবে না। তাহলে ওই নামামৃত বীজ তোমার গজাতে হলে ওই ক্ষেত্রটারই যেমন পরিষ্কার করতে হয়, তদ্রূপ ভক্তের এই চিত্ত ক্ষেত্রটাকে পরিষ্কার করতে হলে ভাগবত ভক্তি শাস্ত্র সার করো অবিরত, তাই নামের আগে ভাগবত দিতে হয়। ভাগবত কি নামের পরে না আগে? কেন দিব? অর্থাৎ পরিষ্কার করতে হবে। কি দিয়ে পরিষ্কার করতে হবে? পাত্র, যেগুলো আমাদের ছিদ্র পাত্রে প্রবাস ময়রার ঘি যত দামি ঘি হোক না কেন, যদি আমি গোপীনাথ খালোই নিয়ে বাজারে গিয়ে ময়রা শাহকে যদি বলি যে বাবা ওই দোকানের প্রবাস ময়রার খাঁটি ঘি দিতে হবে 10 কিলো ঘি যত দামি হোক, খালোইতে যদি আনি বাড়ি পর্যন্ত আসবে কি? মায়েরা আসবে? কেন আসবে না? খালোই ছিদ্র দিয়ে পথেই পড়ে যাবে। তাহলে আগে খালোইতে কখনো ঘি আনা যায় না। তদ্রূপ হরিনাম শোনা যায়, সনাতন ধর্মের হরিনাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, শব্দ ব্রহ্মের দ্বারা শোনা যায়, শুধু শব্দ ব্রহ্ম। কিন্তু এই 16 নাম 32 অক্ষরের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সর্বশক্তি ধারণ করে বসে আছে। সর্বশক্তি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সর্বশক্তি একমাত্র 16 নাম 32 অক্ষরের মধ্যে ধারণ করে বসে আছে। তো ওই শক্তিটাকে যে পাত্রে রাখতে হবে, ওই পাত্র যদি এই 10টা ছিদ্র যদি থাকে, তাহলে ওই শক্তি ওই পাত্রে টেকে না। তাহলে ওই পাত্রটাকে বন্ধ করতে হলে, ওই ছিদ্র পাত্রকে বন্ধ করার জন্য একমাত্র মহাপ্রভু বললেন নববিদা ভক্তির প্রয়োজন। জয় নিতাই গৌরী হরি বল। আগে মেন কি? ভক্তি। তাহলে ভক্তি কোথায় পাব? সনাতন ধর্মের অগণিত গ্রন্থ নবলক্ষ গ্রন্থের কথা বলা হয়েছে। নব মানে নূতন, নব মানে নয় নাকি বাবা? নব মানে নূতন, নব মানে নয়। আপনি যদি বলেন নবলক্ষ, তাহলে যদি বলেন 9 লক্ষ, এটা বুকার কথা ছাড়া কোনো জ্ঞানীর কথা নয়। যারা বুকা ওরা ভাবে যে সনাতন ধর্মে 9 লক্ষ গ্রন্থ, কারণ যে অনন্ত ব্রহ্মাণ্ডের নায়ক, অনন্ত ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, তার গুণকথা কি ওই 9 লক্ষ গ্রন্থের মধ্যে শেষ হয়? কি বাবা শেষ করা সম্ভব? কথা বলবেন কিন্তু মাঝে মাঝে, আমার কথাটা কিন্তু একটু কথা বলতে হবে। ওই কান্নাকাটি পরে কাঁদিছি, বহুত কান্না হয়েছে, কান্নাকাটি করে লাভ নেই। আগে বুঝতে হবে, তারপরে খুঁজতে হবে। আগে বুঝতে হবে, পরে খুঁজতে হবে। যদি না বুঝি তাহলে কাকে খুঁজব? কি বাবা? আগে বুঝবো পরে খুঁজব। কিন্তু যদি না বুঝে খুঁজতে যাই, ওই বুক আর পায়েস খাওয়ার মতো হবে, তাহলে কপালে কিছু ঘটবে না। তাহলে আগে বুঝবো পরে খুঁজব। তাহলে আমরা যদি সনাতন ধর্মের যে ভগবান, নব মানে নয়, নব মানে নূতন, আদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান তাহা দেখিবারে পায়। যদি এখন লীলা করে, ভক্ত যদি তাহা এই চর্ম চোখ বন্ধ করে জ্ঞান নয়ন খুলে দিয়ে সেই লীলা মাধুর্য রস যিনি আস্বাদন করে, তিনি যে কথাটা লেখে সেটাও আবার পুনরায় গ্রহন্ত রূপে দাঁড়িয়ে যায়। তাহলে এজন্য নব মানে নূতন, নব মানে নয়। কথাটা কি বুঝতে পেরেছি? আবার বলছে নয় মানে 9 লক্ষ মানে 9টা দ্বার, এই নবদ্বারের দিকে লক্ষ্য রেখে তুমি যে গ্রন্থ আস্বাদন করবে তাহাকেও 9 লক্ষ বলা হয়, এই জন্য নবলক্ষ বলা যায়। তাই যাক, ওদিকে যাবো না। তাহলে এই নবলক্ষ গ্রন্থের মাধ্যমে মহাজন আমাদের অন্য কোনো গ্রন্থকে ভক্তিশাস্ত্র বলেনি, বলেছে আমাদের আদি গ্রন্থের নাম কি আর মূল ধর্মগ্রন্থের নাম কি?
ওই রকম বললে হবে না শ্রীমদ ভগবত গীতা ওই গীতা গীতা এটা বললে হবে না ওই যে সৈরা মানুষের মতো নাম হয়েছে নারায়ণ কয় এই নাম কি বলতেছে নারায়ণ না মানে ওই নামটাকে বিকৃত করা তো সনাতন ধর্মে জন্মগ্রহণ করে শ্রদ্ধার সহিত যদি গ্রন্থের নাম না বলা হয় তাহাতেও অপরাধ হয় না বাবা যেমন আমাদের বৈষ্ণবদের বলে বৈরাগী শিখারে বলে টিকি বলে কি না এগুলো একেবারে জঘন্যতম অপরাধের মধ্যে পড়ছে এগুলো কোনো সময়ে এগুলো বলা যাবে না এজন্য শ্রদ্ধার সহিত শ্রীমদ ভগবত গীতা বলতে হলেও অন্তত যদি আপনি হাতে না পারেন অন্তত চোখ বন্ধ করে মনে মনে একটা প্রণাম করলেও করতে হবে তাহলে মূল ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ ভগবত গীতা আদি ধর্মগ্রন্থ হচ্ছে বেদ আর ভক্তিশাস্ত্র হচ্ছে ভাগবত সাধন শাস্ত্র কোনটা কলির যুগে বেদের নির্যাস শ্রীমদ ভগবত গীতা জ্ঞান যদি আস্বাদন কেউ করতে পারে তার পৃথিবী বেদের জ্ঞান বাকি থাকে না গীতা জ্ঞান আস্বাদন করতে পারলে গীতা পড়া আর গীতাকে হৃদয়ে ধারণ করা কিন্তু এক নয় পড়া যায় কিন্তু ধারণ করে নেওয়াটা বড় কঠিন অসাধ্য তাহলে ধারণ করতে হবে সনাতন ধর্মের ব্যাপারটাই হচ্ছে ধর্ম কি যাহা ধারণ করিলে পরে প্রকৃত পক্ষে জীব বাঁচিয়া থাকিতে পারে তাহাকে ধর্ম বলে তাহলে সনাতন ধর্মের মূল তত্ত্বটাই হচ্ছে ধারণ করা ত্যাগ করা নয় ধারণ করা আজকের কথাটা একটু আমার শ্রদ্ধা ভাজন বাবা মানিক বাবা এসে বসে আছে মানে এই বদনগুলো দেখলে আমি অনেকদিন আপনাদের মকশিদপুরে নিশাতলার এবং আশেপাশের ভক্ত বদন দর্শন হয় না মুখার্জি বাবু এসে দূরে বসে আছে কাছে আসে না হ্যাঁ আরে কিছু বদন তো আমার চেনা আছে যে বদনগুলো দেখলে ভুলতে পারি না আর আমাকে তো আপনারা চিনেন আমি আপনাদের একেবারে এই বিশ্বের সবচেয়ে নরকের কীট সম তথাপি আপনাদের মতো ভক্তরা কৃপা করে চরণে একটু স্থান দিয়েছেন এটাই আমার জীবন ধন্য তাহলে আজকে যাব রাধামাধব কীর্তন করব তারপরে আবার আলোচনায় যাব কিন্তু এখানে যে কথাটা একটু প্রচেচিং না করলে হয় না আনন্দ বর্ধন করতে হবে আনন্দম গোবিন্দম যার আনন্দ নাই তার গোবিন্দ নাই যার আনন্দ আছে তার গোবিন্দ আছে যার আনন্দ নাই তার গোবিন্দ আছে মা তাহলে এখানে বুঝতে হবে সনাতন ধর্মটা কি সনাতন ধর্ম আনন্দের ধর্ম সনাতন ধর্ম প্রেমের ধর্ম সনাতন ধর্ম ভালোবাসার ধর্ম নাকি যেখানে আসলে প্রেম পাওয়া যায় যেখানে আসলে ভালোবাসা পাওয়া যায় যেখানে আসলে আত্মচৈতন্য জ্ঞানের উদয় হয় যেখানে আসলে নিজেকে জানা যায় নিজেকে বোঝা যায় নিজেকে দেখা যায় সেই ধর্মের নামই সনাতন ধর্ম যেখানে আসলে নিজের স্বরূপ তত্ত্ব জানা বুঝা যায় কৃষ্ণ যে তত্ত্ব জানিলে পরে জগতের কোনো তত্ত্ব বাকি থাকে না সেই তত্ত্ব জানা বুঝাই একমাত্র সনাতনের শিক্ষা দেয় সনাতন ধর্ম ধারণের ধর্ম যাহা ধারণ করিলে জগতে জীবের ভগবানকে ডাকতে হয় না ভগবান জগত জীবকে ডাকিয়া লয় জয় নিতাই গৌর হরি বল রাগ করবেন না আমার কথাগুলো একটু কাটা কাটা প্রেম শূন্য মানুষ তো প্রেম ভক্তি নেই তথাপিও বলছি তাহলে এত নবলক্ষ গ্রহন্ত পড়ার দরকার নাই কলির জীবের জন্য তিনখানা গ্রহন্ত
আপনার না পড়তে পারলেও কোনো সমস্যা নাই, লেখাপড়া জানেন না? আমি তো লেখাপড়া জানি না, তথাপিও আপনাদের চরণের পাশে ঘুরে বেড়াই। যদি কেউ লেখাপড়া না জানেন তা তো সনাতন ধর্মে কোনো ক্ষতি নেই, সবাই লেখাপড়ি জানবে এমন কোনো কথা আছে বাবু? সনাতন ধর্মের ভগবান কেমন দয়াল ভগবান দেখুন, শিক্ষিতর প্রয়োজন নেই, আপনার অক্ষর জ্ঞানের প্রয়োজন নেই। এ ভগবান কত বড় দয়াল, ভাগবত তত্ত্ব দিলেন, শ্রীমদ ভগবত গীতা হচ্ছে জ্ঞান শাস্ত্র, যদি গীতা তত্ত্ব জগতে কেউ উপলব্ধি করিতে পারে তাহার চেয়ে জ্ঞানী নাই এই বিশ্ব চটাচরে। তাহলে শ্রীমদ ভগবত গীতাখানা আজকে আমার অনেক যুবক বাবার এসেছে, একটু ভালো করে খবর রাখতে হবে। আমাদের সমাজের অনেক ভদ্রলোকরা আছে লাইব্রেরি থেকে গীতা কেনে, শ্রীমদ ভগবত গীতা কিনে নিয়েছে, একটা লাল কাপড়ে মুড়ে রেখে দিয়েছে, মাঝে মাঝে পড়ে কিন্তু অধ্যয়ন করে না। পড়ার অধ্যয়ন করা আর হৃদয়ে ধারণ করা কিন্তু এক নয়। যদি কেউ ওই কাগজের গীতাখানা এই চর্মচক্ষে দর্শন করিয়া গুরু অনুগত হইয়া ভজন করিয়া ওই গীতার স্বরূপটাকে যদি নিজের সাথে যোগদান করাতে পারে, একটা দর্পণের সামনে মানে একটা আয়নার সামনে গেলে যেমন নিজের চেহারাটাকে দেখা যায়, শ্রীমদ ভগবত গীতা তত্ত্ব যদি কোনো ভক্তজন অবগত হতে পারে ভক্তির সহিত গীতাটাকে যে জন্য ধারণে করেছে ওই গীতাকে নিজের সাথে যোগ করিলে নিজের স্বরূপ তত্ত্ব জানিতে পারে, নিজের স্বরূপকে জানার নামই সাধনা। আমি কে আর কেনই বা জগতে আসিলাম নাকি বাবা? এই তত্ত্ব জানার নামই তো সাধনা, না অন্য কিছু? আরে ভগবানকে জানা বুঝার মতো যোগ্যতা জীবের নেই, তোমাকে তুমি জানো নো দাই সেলফ, তোমাকে জানো, তোমাকে চেনো, তোমাকে চিনলে ঈশ্বরকে চেনা হয়ে যাবে, তোমাকে জানলে ঈশ্বরকে জানা হয়ে যাবে। কত বড় কথা জানি, তোমাকে চেনো। ভগবান বলেন আমাকে তোমাদের চিনতে হবে না, অর্জুনকে বারংবার বললেন অর্জুন তোমার মনকে কন্ট্রোল করো, বলে নাই যে তুমি আমাকে কিছু করো। তোমাকে তুমি চেনো, তোমাকে চিনিলেই আমাকে চিনিতে পারবা, মানে আমি তোমা হইতে ভিন্ন কভু নই, আমি যে তোমাকে চালনা করছি তোমাকে পরিচালনা করছি, যদি তোমাকে জানতে পারো তবে তোমার মধ্যেই আমাকে তুমি খুঁজিয়া পাইবে। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমারই মাঝে তোমারই প্রকাশ তাই তো এত সুমধুর। আমার মাঝে কার প্রকাশ? তোমার প্রকাশ। তুমি কে? তুমি কে? জ্ঞানী যাকে ঈশ্বর বলে, যোগী যাকে আত্মা বলে, ভক্ত যাকে ভগবান বলে, সেই তো তুমি। জয় নিতাই গৌর হরি বল। যোগী কি বলছে? আত্মা। আর জ্ঞানী কি বলছে? ঈশ্বর। আর ভক্ত বলছে কায়দা আছে বাবা। তাহলে শ্রীমদ ভগবত গীতায় গীতা হচ্ছে কোন শাস্ত্র? জ্ঞান শাস্ত্র।
আর এইবার আমাদের ভক্তি শাস্ত্র কি বললেন, তুমি যদি কোনো কর্ম না করিতে পারো, তুমি যদি অধ্যয়ন না করতে পারো, তাহলে কি বলছে ভাগবত? বললেন শ্রবণাম মঙ্গলম, হে জগৎজিৎ, তুমি যদি কোনো কিছু না পারো, তাহলে যেজন জানে আমার যেজন শুদ্ধ ভক্ত, যেজন আমার প্রিয় ভক্ত, তাহার কাছে গিয়ে আমার তত্ত্ব সম্বন্ধে একবার কান পেতে তুমি শুধু শ্রবণ করো। যদি আমার তত্ত্বজ্ঞ ভক্তের কাছ থেকে, আমার ভক্তের কাছ থেকে তুমি আমার তত্ত্ব অবগত হতে পারো, আমার সম্বন্ধে যদি অবগত হতে পারো, তাহলেই তোমার মনুষ্য জন্ম ধন্য হয়ে যাবে। তাই আসুন একটা শাস্ত্র বাকি রাখি, পরে বলবো। আমরা একটু রাধা মাধব কীর্তন করে ভগবানকে এখানে সবার হৃদয় মাঝে প্রতিষ্ঠিত করি। আমার হাতে থাকবে বনফুলের মালা, হ্যাঁ, কারা ভালোবাসে আজকে চিনে নিয়ে যাব, কারা আমার গোপালকে বেশি ভালোবাসে। যাদের হাত করতালি দেবে না বুঝবো ওরা বেশি ভালো বাসে না। আর কীর্তন করতে হবে বদনে, আসুন। যার হাত আছে সে করতালি দেবে, যার হাত নাই সে কি করে দেবে? যায়নি তাই, এরও আলোচনা আছে, পরে দেখবো, আপনাদের কাছে যাব, দু ঘন্টা আড়াই ঘন্টা আছি তো, দেখি গৌর হরি কোন দিকে নেয়। যায়নি তাই গৌর হরি বল। জয় রাধা মাধব হরিব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, সকলে গাবেন, সকলে মুখ লড়তে হবে, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা Yeah.
দেখে আজ যারা অনেকে অহংকারের বশীভূত হয়ে একটু রাধা মাধব কীর্তন করছি না একটু হাত থাকিতেও একটু নামের সাথে করতালি দিচ্ছি না দুই নাম্বার ও বাবা বাড়বে দুই নাম্বার জীবের জীবনে এমন দিন আসতে পারে এমন দিন নেমে আসতে পারে সেদিন আমি হরিনাম করতে চাইলে আমার বদনে সেদিন হরিনাম হবে না দুই নাম্বারটা আরো বাড়বে সেদিন আমি হরিনামে করতালি দিতে চাইলেও সেদিন হরিনামে করতালি দেওয়া যাবে না কত রাজ রাজা কত ধনী জন পথের ভিখারী হয়ে গেছে কত জীবনের প্রতাপে কত না কত কিছু দেখিয়েছি এমন ব্যক্তি আছে প্যারালাইসিস হয়ে পড়ে আছে আজকে হরিনাম করতে চায় পারে না অমন রাসনা সময় থাকতে একবার রাধা গোবিন্দ বলে ডাকো না একটু সময় থাকতে ডাকো এদিন চলে গেলে জীবনে আর কোনো দিনে দিন পাবে না তাই বলছে যশোদানন্দনা ব্রজ জনরঞ্জনা যশোদানন্দনা ব্রজ জনরঞ্জনা যশোদানন্দনা ব্রজ জনরঞ্জনা যশোদানন্দনা ব্রজ ভগবান শ্রীকৃষ্ণ কি পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি দামোদর ব্রত পালনকারী ভক্ত বৃন্দ কি ভগবান দামোদর কি জয় নিতাই গৌর হরি বল আমরা কোথায় ছিলাম আস্তে আস্তে দেখি কোন দিকে প্রবেশ করা যায় কারণ হচ্ছে আমি এ কথাগুলো বলছি কেন আজকে জানেন আমাদের শাস্ত্র সম্বন্ধে অনেকেরই অবগত নেই কোন শাস্ত্রটা অধ্যয়ন করলে আমাদের কোন জিনিস প্রাপ্তি হব তাই না শাস্ত্র আগে জানতে হবে যে কোন শাস্ত্রটা অধ্যয়ন করলে আমরা কোন জিনিসটা পাব জয় নিতাই গৌর হরি বল যাক এটাই ঠিক আছে মালা এক গলে থাকে না ভক্তের গলে পরশ করতে চায়
ভালো ভালো যাক। তাহলে আমরা কয়টা গ্রন্থের কথা বলেছিলাম বাবা? তিনখানা, তার দুটো আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে জ্ঞানশাস্ত্র আর একটা হচ্ছে ভক্তিশাস্ত্র। তাহলে ভক্তিটা আমাদের সনাতন ধর্মে আমাদের অনেক কুসংস্কার ছিল, যেমন মুখার্জি বাবু আছে, আমার আরাগ বাবা আছে, শুদ্ধাভাজন, আমি কেউ কষ্ট পাবেন না, কারণ কিছু কথা বললে পরে অনেক সময় পূর্বের কিছু কথা এসে যায়, এজন্য কেউ আঘাত পাবে না, চরণে হাত রেখে বলছি। মধ্যবিত্ত যুগে আমাদের এমনও ছিল, আজকে এই যে দুজন ব্রাহ্মণ আপনাদের কাছে বসেছে, দুটোকে বসাতে পারতেন না, এ দুটো বসতো না, এ দুটো যদি এই যে আপনারা যারা কিছু কিছু লোক আছেন, এগুলো বাড়ির উপর গেলে গোবরের ছিটা দিত, গোবর ছিটা তো এরকমও ছিল মধ্যবিত্ত যুগে, ছিল না? তো সেই সময়কার কথাটা বলছি, তৎকালীন সময় গীতা পাঠ পাঠের তো দূরের কথা, শ্রবণের অধিকার ছিল না। কি বাবা, মিথ্যা বলছি নাকি? পাঠ করো তো দূরের কথা, শ্রবণের অধিকার ছিল না। ভাগবত আবার এরকম বসে ভাগবত শ্রবণ করা, এই মেথর মুসি আমার কুমার একসাথে বসে আবার খিচুড়ি খাওয়া, হ্যাঁ একবারে দফা সারিয়ে দে তো বাইরে, কত মার খাইছে কতজন তৎকালীন সময় সমাজপতিরা এই ব্যবস্থা চালু করেছিল। তাহলে কে কে আমাদের এমন বন্ধু? হে কলিহত জীব, হে পাপাচ্ছন্ন কলিহত জীব, হে মুরজীব, তুমি একটিবার হৃদয়ে ধারণ করে রাখো, আজকে জেনে নাও যে কলিহত জীবের এমন কোনো বান্ধব ছিল না। কলিহত জীব যখন কঠোর হিংসার প্রকোপে পড়ে মারামারি হানাহানি বর্ণ বিভেদ ছোট জাত বড় জাত করে নিক করুণ কষাঘাতে মানুষ হয়ে মানুষের প্রতি পশুর চেয়ে নিকৃষ্ট অত্যাচার করত, কোনো প্রেম ছিল না কারো প্রতি, কখনো ভালোবাসা ছিল না, কোনো রিদ্রতা ছিল না, কে? সত্যযুগের ইতিহাস দেখুন, দ্বাপর যুগের ত্রেতা যুগের ইতিহাস দেখুন, একমাত্র মুনিবর্গ ছাড়া কোনো ভাগবতীয় কথায় কেউ প্রবেশ করত না, গারিস্ত ভক্ত, কোনো নিম্নবর্ণের লোক সেখানে যেত না। দেখুন ইতিহাস দেখুন, বাংলাদেশের ইতিহাসে সনাতন ধর্মের তত্ত্ব পাবেন না, বাংলার ইতিহাসের বয়স শুক্রে শুক্রে 8 দিন। যদি বলেন কেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে 71-এর পরে নাকি, 71-ও তো যুদ্ধ চলছে, তারপরে স্বাধীন হয়েছে, তো তারপরে সনাতন ধর্ম সম্বন্ধে ওই সংবিধানে কি দেবে আপনাকে? বাংলাদেশকে শ্রদ্ধা করে বলছি, কিন্তু সনাতনী ইতিহাস পেতে হলে ভারতবর্ষের সংবিধান দেখতে হবে এবং ভারতবর্ষের ইতিহাস জানতে হবে। ভারতবর্ষ নয়, সমস্ত পৃথিবীর মানব জাতির জন্য কল্যাণকর দুখানা ইতিহাস আছে, যাহা মহাকাব্য, একটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে মহাভারত। মহাকাব্য, শুধু কাব্য নয়, কথাটা কি কষ্ট পাচ্ছেন একটু জানুন। আরে কৃষ্ণ বলে খালি কাঁদলে কাজ হবে না, কৃষ্ণ কে এইটা জানুন। ভাত খেয়ে পেট ভরেছেন, কিন্তু ভাতটা তৈরি করতে মায়ের যে কত কষ্ট হয়েছে এটা আগে বুঝুন। পাইলেন আর খাইলেন, কিন্তু ভাবলেন যে বড় আনন্দে গড়াগড়ি দিলেন, এটা না। আজকে হরি বলে যে কাঁদছেন, আপনাকে এই সুযোগ কে করে দিয়েছে, এই ভাগ্যটা কে করে দিয়েছে, তাকে একটু চিনুন, জানুন, বুঝুন, এটা আমার কথা, তাকে জানতে হবে। আর তাকে যদি জানা বুঝা না হয় তার অবস্থা কি হয় জানেন? পিতা থাকতেও যে পুত্রকে পিতা পরিচয় দেয় না, ওই পরিচয়বিহীন পুত্র আর সনাতন ধর্মে জন্মগ্রহণ করে এই হরিনামের পিতাকে যে না চেনে তার অবস্থা একই হয়। একটু কড়া কথা দিলাম, বুঝবেন, এটা একটু কড়া ডোজ দিলাম, যার সূক্ষ্ম জ্ঞান আছে সে বুঝবে।
বুঝিবে রসিক শেখর না বুঝিবে মুরো মুরো বুঝতে পেরেছেন অজ্ঞানী অবিবেকী শুধু ডক্টরেট পাশ করলে কিন্তু বিবেকী হওয়া যায় না কি বাবা রঞ্জিত বাবা ডক্টরেট পাশ করলেই কি বিবেকী হয় বিবেক কার যার আত্ম চৈতন্য জ্ঞানের উদয় হয়েছে তিনি বিবেকী আর যে ডক্টরেট করেছে কিন্তু আমি কে এই কথাটা জানবার প্রশ্ন হৃদয় মাঝে জাগ্রত হয়নি সে কখনো বিবেকবান হতে পারে না সে কখনো বিবেকবান নয় তাহলে আজকে আমাদের এই ইতিহাস জেনে এবং ইতিহাস জানতে হবে এবং ইতিহাসকে ফলো করতে হবে কি আজকাল ছেলে পেলে ইংলিশে বার চিঠিতে পড়ে ইংলিশ মিডিয়াম কলেজে পড়ে ইংলিশ মিডিয়াম হাই স্কুলে পড়ে কিন্তু বাংলা তত্ত্ব কিটা জানে না আর বাংলায় অনার্স মাস্টার্স করতে গেলে গীত গোবিন্দ না পড়লে সে যে জাতির ছেলেই হোক বাংলাদেশে অনার্স মাস্টার্স করতে পারবে না বাংলায় দ্বিজ চণ্ডীদাসের পদ বড়ু চণ্ডীদাসের পদ হ্যাঁ গীত গোবিন্দ লিখেছিলেন জয়দেব পদ্মাবতী ওই জয়দেব পদ্মাবতীর পদ ইহা ছাড়া গীত গোবিন্দ ছাড়া কখনো বাংলায় অনার্স মাস্টার করার মতো যোগ্যতা কারো হয়নি সেটা কোন জায়গার সম্পদ কোন জায়গার সম্পদ এটাও ভারতের আওতা অধীন এক সময় ছিল ওই পাকিস্তানও ভারতের আওতা অধীন ছিল তো এখন দেশ ভাগ হয়ে গেছে ও ব্যাপারে আমাদের রাজনীতি নিয়ে টেনে আমাদের কোনো লাভ নেই কিন্তু সত্যটাকে প্রকাশ করতে হবে আস্তে বাবা আমার সে সাউন্ড কিন্তু বেশি হয় মোবাইলে কথা কম বলতে হবে আর মোবাইল এখন সাইলেন্ট করতে হবে এ কিন্তু অন্য কোনো লোক না আমি একটু অন্য কোয়ালিটির লোক শান্ত মাথায় পাঠ করে আমার বিল্লু মঙ্গল বাবা কাউকে কিছু বলেন আর আমার কথা কি জানেন আসছেন সময় নষ্ট করলে শুনতে হবে ঘুমাবেন ঘুমালে বাড়ি যেয়ে বিছানা করে ঘুমান এখানে আসলে শুনতে হবে কি বাবা এজন্য আমি আবার একটু অন্য কোয়ালিটি ফাজলামি করলে চলবে না সে যে হোক তো আজকে এই সংকীর্তনের পিতাকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাহলে দুটো শাস্ত্র পেয়েছি শ্রীমদ ভগবত গীতার শ্রীমদ ভাগবতম একটা জ্ঞান আর একটা ভক্তি এখন এই জ্ঞান আর ভক্তিকে পেতে হলে তাহলে আমার কর্ম করতে হবে নাকি চাকরি পেতে হলে লেখাপড়া করতে হবে যারা এই যে রিটায়ারমেন্ট যারা চাকরি করেছে হ্যাঁ লেখাপড়া খড়কুটো না পড়ে ওই পর্যন্ত যেতে পারেনি পেরেছেন তাহলে চাকরি করতে হলে লেখাপড়া করতে হবে তাহলে ভক্তি আর জ্ঞান অনুশীলন করতে হলে কর্ম করতে হবে কর্মের অপর নামই ধর্ম কর্মের অপর নামই ধর্ম কর্ম দুপুরকার একটা সকাম আর একটা নিষ্কাম যিনি সকাম কর্ম করে আত্মিন্দ্রিয় শক্তি তাহাতে বাড়ে অর্থাৎ জ্ঞানেন্দ্রিয় শক্তি তাহাতে প্রবৃদ্ধ হয় না এবং জ্ঞানী হওয়া যায় না শুধু ভোগী হওয়া যায় কিন্তু ত্যাগ সম্বন্ধে কিছু জানা যায় না আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাহে কহি কাম কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম কথাটা কি বুঝতে পারছি কষ্ট হচ্ছে না তো রাধে রাধে মা কষ্ট হচ্ছে মা কথাটা কি বলছি আত্ম ইন্দ্রিয় আত্ম ইন্দ্রিয় কি আত্মা পাঁচটা কিন্তু চারটাকে পরাভূত করে যদি পরমাত্মার শক্তি বৃদ্ধি পায় ভিতরে ওই পরমাত্মা চৈতন্য প্রাপ্ত হলেই নিজেকে জানা যায় তাই সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে আত্মজিজ্ঞাসা করেছিলেন সরগোস্বামীর মধ্যে আমাদের গোস্বামীগণ কয়জন কথা বলতে হবে মুকসিদপুরে যত ভাগবত হয় এত ভাগবত গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে কোথাও হয় না এজন্য আপনারা কি ভাগবত খালি দেন না শোনেন এইটা আজকে একটু দেখব কারণ মুকসিদপুরে যত ভাগবত হয় এই প্রভাকদ্বি নিশাতলা এবং মুকসিদপুর নূতন পুরান মুকসিদপুর দিয়ে এত ভাগবত গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে খুব কম হয় আর বাংলাদেশের নয় শুধু বাইরা জগৎ থেকে ভারতবর্ষ থেকেও যত পাঠক আসে তার প্রায়জনই কৃপা করে এদিকে ঢোকে তো আপনারা কি শুধু শোনেন না টাকার গরমে ভাগবত দেন এইটা একটু বুঝবো আজকে
টাকার গরমে ভাগবত দিলে কাজ হবে না, ভাগবত নিজের হতে হবে। ভাগবত তিন প্রকার, একটা অচল, একটা সচল, আর একটা ভক্ত ভাগবত, মধুর ভাগবত, পরম ভাগবত। তাহলে অচল ভাগবত গ্রহণ তো, সচল ভাগবত যিনি এই অচল ভাগবতকে মস্তকে ধারণ করে বিশ্ব জগতের করকমলে পৌঁছিয়ে দেয় ওটা সচল, আর মধুর ভাগবত হচ্ছে ওই সচল ভাগবতের বদন হইতে ভাগবতীর কথা আস্বাদন করে ভজনানন্দের দ্বারা ভজনে পৌঁছে নিজেকে ভগবানের সাথে যুক্ত করে এই হৃদয় বৃন্দাবনের মধ্যে রাধা গোবিন্দ লীলা যিনি দর্শন করে তিনি হচ্ছে মধুর ভাগবত, তিনি হচ্ছে মধুর ভাগবত। তাহলে আজকে আমাদের গোস্বামী কয়জন? মিথ্যা কথা, আরো মিথ্যা কথা, গোস্বামীগণ হচ্ছে আমাদের অষ্ট গোস্বামী। স্বরগোস্বামী আমরা বলে থাকি, দুজন হচ্ছে গুপ্ত, একজন হচ্ছে ভূগর্ভ গোস্বামী আর একজন লোকনাথ গোস্বামী। লোকনাথ আর ভূগর্ভ, যে লোকনাথ হচ্ছে প্রেম ভক্তি গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরুদেব। কথাটা বুঝতে পেরেছি? এরা দুইজন নিজেকে প্রচার করলেন না, নিজেকে প্রকাশ করলেন না। আমার রঞ্জিত বাবা কিন্তু এই শাস্ত্র বিষয়ে অনেক জানে, বলুক যে গোস্বামী আটজন কিনা, আটজন গোস্বামী, তার মধ্যে দুইজন গুপ্ত আর ছয়জন ব্যক্ত, দুইজন গুপ্ত আর ছয়জন ব্যক্ত। দুজন বললেন, কি বললেন? প্রতিষ্ঠার লুকি লোভে পুরি, প্রতিষ্ঠার লাগে লাগি পুরি পালাইয়া যায়, প্রতিষ্ঠা তব তাহার পিছে পিছে ধায়। অর্থাৎ ওই দুজন চাইলেন না কোনো প্রতিষ্ঠা গড়বার, বললেন মান প্রতিষ্ঠায় সব শুকরের বিষ্ঠা, মান প্রতিষ্ঠায় সব শুকরের বিষ্ঠা, এটাকে পরিত্যাগ করে দিলেন। আমি প্রতিষ্ঠা হতে চাই না, তবে আমি চাই কি, লোকনাথ গোস্বামী বিশ্ব জগতে একখানা রত্ন তৈরি করে রেখে গেলেন, যে রত্ন নিত্যানন্দ প্রভুর অবয় মূরতি, প্রেমের সম্পদ, মহাপ্রভুর প্রেম সম্পদ, প্রেমের ঘনীভূত মূরতি হচ্ছে খেতুরিতে একমাত্র নরোত্তম দাস ঠাকুর মহাশয়। যে গৌরকে চিনালেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তার কলমিতে লিখলেন, কলম দিলেন, ওরে যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরি তাহদে ও সে রাধার মহিমা, প্রেম রস সীমা জগতে জানাত কে, বল জীবের বান্ধব বলতে আর কে রইত, যদি আমার গৌর হরি ওরে নায়াসিত, জীবের বান্ধব বলতে যা কে বাহত, জগতে জানা তো কে, কে জানা তো, এই রাধাকৃষ্ণ তত্ত্বটা, প্রেম তত্ত্বটা, প্রেমের আলাপন, প্রেমের মূরতিখানি, প্রেমের ভাব, প্রেমের লাভ, প্রেম কিভাবে আস্বাদন করতে হয়, প্রেম কিভাবে গ্রহণ করতে হয়, প্রেম গাঢ় হলে কি রূপের নিতে হয়, এটা একমাত্র মহাপ্রভু ভিন্ন জগৎজীবী কেউ জানত না, কেউ জানত না, কেউ ছিল না কোনো কালে। আজকে বাবা লোকনাথের চোট আছে, অমক বাবার চোট আছে, তমক বাবার চোট আছে, সব বাবাকে দণ্ডবোধ করি, সবাই মহাপুরুষ, কিন্তু যারা মহাপ্রভুকে বাদ দিয়ে এত বাবা নিয়ে লাফালাফি করলে মূল বাবা বাদ পড়ে যায়, কষ্ট পাবেন না, কাউকে আমি ছোট করছি না, সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু আগে কলির যুগে জন্মগ্রহণ করে মহাপ্রভুকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। তাহলে কি করে
আজকে এই মহাপ্রভু ওই যে আমি বলছি যদি চাকরি করতে হয় তাহলে শিক্ষাগত যোগ্যতাকে নিজের অর্জন করতে হবে, তবে জ্ঞান আর ভক্তিকে যদি পেতে চাও তাহলে তোমার ওই শিখতে হবে কি কর্ম করতে হবে, সেই কর্মটা কি, তোমার কর্ম হচ্ছে কি জানো? হ্যাঁ, তোমাদের কর্ম কি? তোমাদের কর্মটা হচ্ছে এই বিশ্ব জগতের মাঝে যদি জ্ঞান আর ভক্তিকে অন্বেষণ করতে চাও, কি কি? জ্ঞান আর ভক্তি, তবেই জীবের জয় শ্রী রাধে মুক্তি। তাহলে ওই জ্ঞান আর ভক্তিটাকে অন্বেষণ করবে কি করে? কর্ম করে। সেই কর্মটা কি, সেই কর্মের অপর নাম কি? তাই বললেন জীবের সাধন ভজন করা চাই রে, জীবের জীবের সাধন ভজন করা চাই রে, জীবের সাধন ভজন করা চাই রে, সাধন ভজন করা চাই রে, জীবের সাধন ভজন করা চাই রে, সাধন ভজন করা চাই রে, জ্ঞান ভক্তি লাভ করিতে সাধন ভজন করা চাই রে, জ্ঞান ভক্তি লাভ করিতে সাধন ভজন করা চাই রে, জ্ঞান ভক্তি লাভ করিতে সাধন ভজন করা চাই রে, জ্ঞান ভক্তি লাভ করিতে সাধন ভজন করা চাই রে। মাঝে মাঝে একটু তাল দিচ্ছি কেন জানেন? যেন কেউ ঝিমিয়ে না বলে, কথাগুলো শুনোয়া শুনতে হবে। তাহলে কি বলছেন, যদি জ্ঞান আর ভক্তি আমাদের পেতে হয় তাহলে কি করতে হবে? আমাদের খাতারও প্রয়োজন আছে, কলমেরও প্রয়োজন আছে, আছে না বাবা? তাহলে কিসের খাতায়? মনের খাতায় জ্ঞানের কলম, মনের খাতায় জ্ঞানের কলম, মনের খাতায় জ্ঞানের কলম, মনের খাতায় জ্ঞানের কলম, এটাই জীবন সাধন ভজন তোমার জ্ঞানের খাতায় মনের কলম, এটাই তোমার সাধন ভজন জ্ঞানের খাতায় মনের কলম, মনের খাতায় জ্ঞানের কলম। তাহলে মনটাকে খাতা মানে, খাতা কি বাবা, আগে লেখা থাকে না অলেখা থাকে? আর কি থাকে, কালো থাকে না সাদা থাকে? বুঝলেন, এই যে রঙিন পোশাক পরছি এইটাই কি আসল রং? অরিজিনাল রং কোনটা? সাদা। সাদার উপরে অনেক রং করা যায় কিন্তু মূলত রং সাদা। রং যদি হয় সাদা দেখা দেবে রাধা, কৃষ্ণ ভজনের থাকবে না তোমার জীবনে কোনো বাধা, এই কথাটাই শ্রীমৎ ভগবদ গীতায় অর্জুন বললেন, হে ভগবান আমার মন যে বড় কালিমা লিপ্ত, মন যে বড় চঞ্চল, বলছেন বাতাসের চেয়ে দ্রুতগামী বেশি, তুমি একবার কৃপা করে বলো আমার ওই মনকে কেমন করে কন্ট্রোল করিব, বলছে না বাবা গীতায় কি বলেছে? এটা বলছে না ভগবান? বললেন অর্জুন, হে তোমার এই দুরন্ত মনকে যদি শান্ত করতে হয়, যদি তোমার ওই কালিমাকে ধুতে হয়, যদি সাদা বানাতে হয়, তাহলে কি করবে? একবার যোগে যুক্ত হও, যোগে যুক্ত হও, তুমি যোগ করো, যোগ করবে কি আলাদা বিষয়বস্তু একত্রিত করো, তুমি যোগ করো তাহলে তোমার খাতাটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে কি যুক্ত করবে? যেমন যদি কোনো আয়নার মাঝে যদি কোনো আলকাতরার প্রলেপ দেওয়া যায়, তাহাতে যেমন নিজের ছবি দেখা যায় না, তোমার চিত্তটা যদি আবর্জনায় ভরা থাকে, ওই
চিত্তে কখনো রাধা গোবিন্দ লীলা দর্শন করা যায় না। তাহলে হে জগৎজি আমার মহাপ্রভু শিক্ষাষ্টকের মাঝে বললেন চেত দর্প মার্জনম ভবগ্নি নিবাপনম, আছে না বাবা চেত দর্প মার্জনম, ভজনটা কোথায় ভালো করে বুঝে নিতে হবে। মালা গলায় দিলে তিলক পড়লেই সাধু হওয়া যায় না, সাধু সাজা যায়। নিরামিষ খেলেই একটু অভ্যাস পরিত্যাগ করা যায়, নিরামিষ খেলেই সাধু হওয়া যায় না। আবার যারা প্রসাদ বুঝি তারা কষ্ট পাইয়েন না, কথাটা একটু আলাদা জগতের। আমি বৈষ্ণবের চরণে হাত রেখে বলছি কেউ ভুল বুঝবেন না, কিন্তু কথাটা একটু বুঝতে চেষ্টা করি। চেত দর্প মার্জনম, মহাপ্রভু নিজে বললেন হে জগদীজীব এখানে যত জীব আছে একটু হাত উঁচু করে কেউ বলতে পারবেন যে আমি পরম সুখে আছি, আমার কোনো দুঃখ নেই, ভব অগ্নি নাই? প্রতিটা জীব একটা না একটা দুঃখের মাঝে নিমজ্জিত আছে। মহাপ্রভু বললেন হে জগৎজি মা ভই মা ভই মা ভই, তোদের আর কোনো ভয় নেই। তোরা যারা এই প্রাকৃতিক জগতে জ্বালাময় সংসারে থেকে তোদের যাদের কোনো জুড়াবার জায়গা নাই, তোদের মনের কথা বলার মতো যে জায়গা নাই, পথিক যখন পথ চলিতে চলিতে ক্লান্ত হয়ে যায় ওই পথিক খোঁজে শুধু একটা বট বৃক্ষর ছায়ায় গিয়ে আমার এই তাপিত অঙ্গখানা শীতল করব। ওরে ওই প্রাকৃতিক জগতের বাতাসে তো এই বহিরঙ্গ অঙ্গটা শীতল হয়, কিন্তু যার হৃদয়ে মাঝে অনল চলেছে যার চিত্তের মাঝে বিরহ তাপিত অনল প্রজ্বলিত হয়েছে, মহাপ্রভু বললেন হে জগৎজি তোমরা কোথায় যাবে, কোথায় গিয়ে তোমাদের এই পুরা পরাণ জুড়াবে, তোমার এই অশান্ত চিত্ত যে বড় চঞ্চল হয়ে বসে আছে। ও জগৎজি তোমার এই অশান্ত চিত্তটাকে একটু শান্ত করতে চাও তো, তোমার ওই চিত্তের মাঝে যে অনেক ময়লা আবর্জনা হয়ে আছে, তোমার চিত্তের মাঝে অনেক ময়লা আবর্জনা জমা বেঁধে গেছে, জমাট বেঁধে গেছে, তোমার দুঃখ তাইতে বেড়ে যাচ্ছে, দুঃখের অবসান কবে ঘটবে তুমি জানো? হে জগদীজীব যদি জীবনে একবার তোমার ওই তাপিতে পরাণ জুড়াইতে চাও, যদি ওই অশান্ত চিত্তকে একবার শান্ত করিতে চাও, ওই কালিমালিপ্ত দর্পণখানি যেমন নিজের স্বরূপ দেখো শৈল, তোমার চিত্তরূপ দর্পণে ময়লা থাকলে তুমি কখনো তোমার স্বরূপ জানিতে পারিবে না। আর জানো জি যদি ওই ময়লাগুলো দূরীভূত করতে চাও তোমার পরিষ্কার করতে হবে তো, আর যদি পরিষ্কার করতে হয় তোমার কি করতে হবে জানো,
বদনে হা কৃষ্ণ বলার নয়নে হা কৃষ্ণ বলে নয়নের জলে বক্ষ প্লাবিত করো কৃষ্ণ অজি এই দগ্ধ চিত্তটা দগ্ধীভূত হয়ে গেছে বিরহ তাপি তনলে জগতে ব্যথা ছাড়া আর জীবনে কোনোদিন সুখ অনুভূতি করনি সারা জীবনে যেখানে গিয়েছে শুধু ঘাত প্রতিঘাত পেয়েছ ভালোবাসা পাওনি বিশ্ব জগতে প্রতিটা জীব ভালোবাসার জন্য কত না ছুটে বেড়ায় প্রতিটা জীব একটু ভালোবাসার জন্য একটু আশ্রয়ের জন্য জগতে জীবই কত ছুটোছুটি করে বেড়ায় কোথায় গেলে আমার পুরা প্রাণটা একটু জুড়াইবে জগদীজি তুমি তো কোথায় গিয়ে শান্তি পেলে না তুমি শান্তি খুঁজতে পারবে না আমি তোমাকে বলে দিচ্ছি তুমি একটু সেইখানে যাও আমি বলে দিচ্ছি এটা কারো কথা নেই মহাপ্রভু বলছে আমি বলে দিচ্ছি এটা কোনো জগৎজীবের কথা নয় অজি তুমি কি করবে জানো তোমার এই দুরন্ত চিত্তটা তো সহজে শান্ত হবে না ওই কালিমাটা যদি চেত দর্প মার্জনম যদি তুমি ওই চিত্তটাকে মার্জন করতে চাও ওই চিত্তটাকে যদি পরিষ্কার করতে চাও চিত্ত যতদিন পরিষ্কার না হবে ততদিন তো তোমরা আমাকে পাবে না আমাকে দেখবে না আমার কাছে আসতে পারবে না তুমি একটা কাজ করো জি এই চিত্তটা মার্জন করতে হলে কোথায় যাবে জানো একবার গিয়ে আমার শুদ্ধ ভক্ত যেখানে আছে তোমার এই দুরন্ত চিত্তটাকে শান্ত করতে হলে একবার গিয়ে আমার শুদ্ধ ভক্তের চরণ প্রান্তে গিয়ে পড়ে যাও আমার শুদ্ধ ভক্তের চরণ প্রান্তে গিয়ে পড়ে যাও জীবনে তোমার যত বড় দুরন্ত চিত্তই হোক না কেন যদি আমার ভক্তের কৃপা তোমার প্রতি কখনো বর্ষিত হয় যদি তোমার প্রতি আমার ভক্তের কৃপা হয় কথাটা কি আমার কৃপা নয় জানেন তো শুধু বৈষ্ণব ভক্তজন মহাপ্রভু কত বড় দয়া কত বড় চতুর আর কত বড় দয়াল মহাপ্রভু একেবারে জগৎজীবকে সহজ ভজনটা দেখিয়ে দিলেন যাতে জগৎজীব আমাকে তাড়াতাড়ি খুঁজে পায় কৃষ্ণ
কত বড় আপন জন তিনি জগতজি যদি জীবনে জীবনে যদি আমার কোনো ভক্তের কৃপা তোমার প্রতি বর্ষিত হয় যে দেহের প্রতি আমার ভক্তের কৃপা হয় সেই দেহখানায় আমার বিশ্রামাগার হয়ে যায় ওই দেহখানার মধ্যে আমি সতত বিশ্রাম করে থাকি কত বড় কথা অজীব আমরা একটু ভেবে দেখি তো ভগবানের গোলকধাম পর্যন্ত যাওয়া কি আমাদের পক্ষে সম্ভব কিন্তু সেই করুণার ভগবান সারিয়া গোলক আসিয়া ভুলক গিয়া চাচরকে হয়ে কাঙালের বেশ আপনি আচরিয়া জীবকে শিখাইবার লাগিয়া আমার গবুর হরি এসে জগদজীবের চরণ প্রান্তে হাতে ধরে পায়ে ধরে বললেন হে জগদজীব তোদের হাতে ধরি পায়ে পড়ি তোরা একবার বদনে ভরে বল হরি হরি তোদের ওই দুরন্ত চিত্তটা শান্ত হয়ে যাবে অগ্নি প্রজ্বালিত হলে জল দিলে যেমন ঠান্ডা হয়ে যায় না তোদের যত চিত্ত দুরন্ত হোক না কেন যদি কোনো শুদ্ধ ভক্তকে অঙ্গে জড়িয়ে ধরা যায় তবে সমস্ত পাপ রাশি নাশ হয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেমের উদয় হয়ে যায় এজন বলছে যেই সঙ্গ লয় জীবি সেই সঙ্গ পায় সঙ্গ গুণে ভালো মন্দ জানিবে নিশ্চয় আমার মহাপ্রভু বললেন হে জগদেজীব তোমরা আমার একটা কথা কান পেতে শোনো তোমরা কুসঙ্গে যেও না তোমরা আমার ভক্তের সঙ্গ করো কার সঙ্গ ভক্তের সঙ্গ করো কার ভক্তের সঙ্গ আমার ভক্তের সঙ্গ জয় হৃদয় গৌর হরি বল এখানে কথার একটু ফাঁক আছে বুঝতে হবে মহাপ্রভু বলেনি অমকের তমকের ভক্তের বলছি আমার ভক্তের সঙ্গ করো তা আমার ভক্তকে আমার ভক্তকে শিশুর চিন্তা শুধুই মাকে নাই অন্য আশা অকর্মণ্য মানুষের চিন্তা শুধু তাস জুয়া পাশা সাধুর চিন্তা শুধুই হরি ফকিরের চিন্তা মক্কা ধনীর চিন্তা ধন আর 99 ধাক্কা চিন্তার মধ্যে ব্যতিক্রম আছে শিশুর চিন্তা শুধুই মাকে নাকি নাই অন্য আশা কথাটা একটু ভালো করে বুঝে নেই বাবা এই যে যুবক ছেলেরা এবং যুবক বাবারা যারা আছেন